এই মেয়েটি নারকেল দিয়ে যেভাবে সাবান তৈরি করলো তোমরা দেখলে অবাক হবে। মেয়েটি প্রথমে কিছু নারকেল ভেঙে নেয়, এরপর নারকেলগুলো খোসা থেকে আলাদা করে নেয়, এরপর নারকেলগুলো পানিতে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নেয়, তারপর নারকেলগুলো বাড়ি দিয়ে থেতি করে নেয়। এভাবে নারকেলগুলো ভালো মতো গুঁড়া করে নেয়, গুঁড়া করা হলে বাতির ভেতর তুলে নেয় এবং গুঁড়াগুলো যাতাই দিয়ে পিষে নেয়। এরপর গুঁড়াগুলো নেটের ওপর ঢেলে সেঁকে নেয়, এভাবে চিপে গুঁড়া থেকে রস বের করে নেয়। তারপর রসের ওপর তেল জমা হয় এবং তেলগুলো একটি পাত্রে ভালো মতো মাখিয়ে নেয়। পরের দিন সকালে তেলগুলো একটি ফরমায় ঢেলে নেয় এবং তেলের ওপর ফুলের পাপড়ি ছিটিয়ে দেয়, এরপর সেগুলো শক্ত করার জন্য রেখে দেয়। বন্ধুরা, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তারপর একটি পাত্রে কিছু রেশম নেয় এবং সেগুলো ভালো মতো সিদ্ধ করে নেয়, সিদ্ধ করা হলে সেগুলো গলিয়ে নেয় এবং নেটের ওপর ঢেলে সেঁকে নেয়। এরপর ফর্মা থেকে নারকেলগুলো ঢেলে নেয় এবং গরম পানি দিয়ে গলিয়ে নেয়। তারপর সেগুলোর ভেতর বিভিন্ন ধরনের সুগন্ধি যোগ করে দেয় এবং ভালো মতো মাখিয়ে নেয়। মাখানো হলে বাঁশের ভেতর ভর্তি করে দেয় এবং বাঁশের মুখ কাপড় দিয়ে বন্ধ করে দেয়। তারপর শক্ত করার জন্য রেখে দেয়। পরের দিন সকালে বাঁশ কেটে সাবানগুলো বের করে নেয় এবং সাবানগুলো সমান করে সুতা দিয়ে কেটে নেয়। এভাবে সবগুলো সাবান মাপ করে কেটে নেয়। এরপর সাবানগুলো পুরোপুরি প্রস্তুত হয় এবং সাবানগুলো সুন্দর করে প্যাকেট করে রেখে দেয়। বন্ধুরা, এভাবে নারকেল দিয়ে দামি সাবান তৈরি করা হয়।